আনবক্সিং Oppo F21 Pro 6.3 ইঞ্চি সুপার অ্যামোলেড ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে এবং সাথে পেয়ে যাচ্ছেন কর্নিং গোরিলা গ্লাস 5। মেইন ক্যামেরা শুটার 64 2 and 2 মেগাপিক্সেল। (33 ওয়াটের চার্জার এবং 1 ঘন্টায় ফুল চার্জ হবে Oppo F21 Pro। আপনি প্রসেসরে পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন 680। যারা গেম লাভার তাদের জন্য এই প্রসেসরটি বেস্ট। সাথে সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন 33 মেগাপিক্সেলের। ব্যাটারিতে থাকছে 4500 নন রিমুভেবল ব্যাটারি। অপারেটিং সিস্টেমে থাকছে অ্যান্ড্রয়েড 11।